টোটালটা কাজটাই আমরা পিলাই দিয়ে করেছি, সিলিংও পিলাই। ঘরটাকে প্রথম কাঠের টেক্সচার দিয়ে করেছি, তারপরে পুরোই পিলাই দিয়ে কাজ করা হয়েছে। এটা বেডরুম, সিলিংটা আমরা পিলাই দিয়েই করেছি। এটা হাইড্রোলিক খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, টিভি ইউনিট। আপনারাও যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আমার বাড়ি কৃষ্ণনগর, কাস্টমার হচ্ছে শান্তিপুর। টোটাল কাজটাই পিলাই দিয়ে করা হয়েছে। ছাদের উপরে করেছি আমরা। একটা বাথরুমে সব WPC বোর্ড দিয়ে করা। এটা বাইরের পজিশন।